আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা এখন নতুন একটি প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে ব্লোয়ার 2 in 1। এটা হচ্ছে ব্লোয়ার মেশিন, একটা দিয়ে দুইটা কাজ করা যাবে। এটার মধ্যে দুইটা প্যাকেট থাকছে। এটা হচ্ছে বাতাস বের করবে। যখন ময়লাটা বাতাস দিয়ে আমরা পরিষ্কার করব, তখন এই যে কোন পাইপ, কালো পাইপটা এই মাথায় লাগিয়ে দেব। এটা এখানে এখানে লাগিয়ে দেব। এবার হচ্ছে বাতাস বের হবে, ময়লাগুলো পরিষ্কার করব। যদি চাবো যে বাতাসটা ময়লাগুলো ভিতরে টেনে নিবে, তখন এটা খুলে এই যে মেশিনের এই পাশে, এটা এই পাশে লাগিয়ে দিব, এখানে লাগিয়ে দিব। আর এটার মাঝখানে একটা ব্যাগ আছে কালো, এই ব্যাগটা খুলে এই পাশে মাথায় লাগিয়ে দেব। এই মাথায় লাগিয়ে দেবো, কারণটা হচ্ছে ময়লাটা এই পাশ দিয়ে ঢুকে এই ব্যাগের ভিতরে যে থাকবে, যাতে কোন পাশে বের না হয়ে যায়। ওকে, এখন দেখি কিভাবে ব্যবহার করে। প্রথম হচ্ছে ময়লাটা হাওয়া দিয়ে পরিষ্কার করব। এটা এখানে পরিষ্কার করব। অনেকে আছে জিজ্ঞাসা করে তার কতটুকু, কত বড়। এই হচ্ছে তার। ওকে, তো বড়। যদি একটু দূরে নিতে চান তাহলে মাল্টিপ্লাকের সংযোগ দিতে হবে। তারটা হচ্ছে 3 ফিট। ঠিক আছে, এখন এটা ব্যবহার করব। এই টেবিলের নিচে অনেক ময়লা আছে, যেগুলো আসলে পরিষ্কার করতে কষ্ট। এটা পরিষ্কার করবো। তো লাইন করছে না। এখন এই পাশে ময়লাগুলো কত চলে আসছে, নিচে যত ময়লাগুলো ছিল। এখন আমি এটা খুলবো। এটা খুলে এই পাশে লাগাবো। আর কালো ব্যাগটা আমি এটার মাথায় লাগিয়ে দিব। এখন এই যে ময়লাগুলো আছে, দেখেন এখানে কত ময়লা পরে। দেখেন এই টেবিলের নিচ দিয়ে যে ময়লাগুলো ছিল, ময়লাগুলো সব চলে আসছে। এখন এটা হচ্ছে তুলে নিব। দেখেন এখানে সব পরিষ্কার হয়ে গেছে। সব ময়লা এখন কোথায় গেছে? এই যে ব্যাগের ভিতরে ঢুকে গেছে সব ময়লাগুলা। এখন এই ময়লাগুলো পরিষ্কার করতে পারবো।